ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 15/5/2026 থেকে। এখানে দেখুন ক্লিয়ারলি ডেট মেনশন রয়েছে, 15/5/2026 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের। 15/5 মানে মে মাসের 15 তারিখ থেকে। এবং কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপটা চলবে? ফর্ম ফিল আপ চলবে 14/6/2026 পর্যন্ত। মোটামুটি 1 মাসের মতো একটা উইন্ডো দেওয়া থাকে ফর্ম ফিল আপ করার জন্য। তো এবারের 11,127টি ভ্যাকেন্সির জন্য এই ডেটটা দেওয়া হয়েছে, মে মাসের 15 থেকে জুন মাসের 14 তারিখ পর্যন্ত। এবং আরেকটা যে জিনিস রয়েছে এখানে, যে যে ফিজটা লাগে আমাদের, আগে তো যারা রেলওয়ের ফর্ম ফিল আপ করেছো তারা জানোই যে জেনারেলের ক্ষেত্রে ফিজ লাগে 500, আর SC STদের ক্ষেত্রে ফিজ লাগে 250।